আপনাদেরকে স্বাগত জানাচ্ছি লাইভ ইনজিভিডিতে। ক্যাট ক্যাফে নেকোরবি। ক্যাট ক্যাফে নেকোরবি, যার অর্থ হচ্ছে বিড়ালের সাথে শুয়ে থাকা। যতটুকু জানা যায়, এই রেস্টুরেন্টটি সর্বপ্রথম জাপানের টোকিওর হিগাশি কেবুকুরো শহরের তোশিমা সিটিতে গড়ে উঠেছে। তবে এখন এই রেস্টুরেন্টটি টোকিও শহরের বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে এবং বিশ্বের বিভিন্ন দেশেও এই ক্যাট ক্যাফে রেস্টুরেন্টটি গড়ে উঠেছে, যেমন আমেরিকা, অস্ট্রেলিয়া, দুবাই, ইন্ডিয়া, এমনকি বাংলাদেশের মিরপুর পল্লবীতে এই রেস্টুরেন্টটি গড়ে উঠেছে। আপনি যখন এই রেস্টুরেন্টে প্রবেশ করবেন, তখন বিড়ালদের স্বাস্থ্যের কথা চিন্তা করেই আপনাকে বলে দেওয়া হবে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে। এবং এই রেস্টুরেন্টে প্রবেশ করার সময় আপনি আপনার পায়ের জুতা নিয়ে প্রবেশ করতে পারবেন না। এই রেস্টুরেন্টের নিজস্ব স্যান্ডেল পরে আপনাকে প্রবেশ করতে হবে। এই স্যান্ডেলগুলো রাখার জন্য আলাদা সুরক্ষিত মেশিন রয়েছে। এই মেশিনের বাটনে প্রেস করলে এক জোড়া জুতো বেরিয়ে আসবে এবং এই জুতো পরেই আপনাকে ক্যাট ক্যাফে রেস্টুরেন্টটিতে প্রবেশ করতে হবে। তারপর আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে সময় নির্ধারিত করা একটি কার্ড। এই রেস্টুরেন্টে সময় কাটানোর জন্য আপনাকে প্রথম ঘন্টায় ট্যাক্স সহ খরচ করতে হবে 1100 ইয়েন, অর্থাৎ $10.22, অর্থাৎ প্রায় 865 টাকা। এটা শুধু সাধারণ দিনগুলোর জন্য প্রযোজ্য। আর ছুটির দিনগুলোতে আপনাকে 1 ঘন্টার জন্য খরচ করতে হবে ট্যাক্স সহ 1300 ইয়েন, অর্থাৎ $12.07, প্রায় 1020 টাকা। তবে আপনি যদি 1 ঘন্টা কম সময় থাকতে চান, সে ব্যবস্থা রয়েছে যাকে বলা হয় শর্ট টাইম প্যাক, অর্থাৎ 30 মিনিট, যার জন্য আপনাকে খরচ করতে হবে ছুটির দিনগুলোর জন্য 900 ইয়েন এবং সাধারণ দিনগুলোর জন্য 800 ইয়েন। যদি আপনি 30 মিনিটের পরে আরও থাকতে চান, তাহলে প্রতি 15 মিনিটের জন্য ছুটির দিনগুলোতে আপনাকে প্রদান করতে হবে 300 ইয়েন, আর সাধারণ দিনগুলোর জন্য আপনাকে প্রদান করতে হবে 250 ইয়েন। তবে সাধারণ দিনগুলোর জন্য একটি সময়ের অফার রয়েছে যাকে বলা হয় উইকডে স্পেশাল কোর্স। এই প্যাকেজের মাধ্যমে আপনি এই রেস্টুরেন্টে 3 ঘন্টা সময় কাটাতে পারবেন, যার জন্য আপনাকে খরচ করতে হবে 24 ইয়েন। এই রেস্টুরেন্টে আপনি যখন প্রবেশ করবেন, তখন আপনাকে একটি লকার ও লকারের চাবি দিয়ে দেওয়া হবে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সুরক্ষিত অবস্থা রাখতে পারবেন। এই রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের কফি রয়েছে, যেখান থেকে আপনি আপনার পছন্দের কফিগুলো খেতে পারবেন যতবার খুশি। এর জন্য আপনাকে পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র কফির মেশিনে পছন্দের কফির বাটনে ক্লিক করলে কফি বেরিয়ে আসবে। শুধু কফি নয়, আপনি ব্যবহার করতে পারবেন পানি, পিসি, আইপ্যাড, ওয়াইফাই, বই, মোবাইল চার্জ এবং বিড়ালের খেলনাগুলো, যার জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। আপনি চাইলে বিড়ালদের ছবিও তুলতে পারবেন, তবে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার মোবাইল ফ্ল্যাশটি বন্ধ আছে কিনা। আপনি বিড়ালদের খাওয়াতেও পারবেন, সেই ব্যবস্থাও রয়েছে। এই বিড়ালগুলোকে বড় একটি খাঁচার ভিতরে রাখা হয় এবং সকালবেলায় একসাথে ছেড়ে দেওয়া হয় এবং একসাথে সবাইকে খাবার দেওয়া হয়। এই বিড়ালগুলোকে দেখাশোনা করার জন্য অনেকগুলো লোক নিয়ে যেতে আছে, যারা সারাক্ষণ তাদের যত্ন নিয়ে থাকে। এই বিড়ালগুলো যদি কোনো কাস্টমারকে আঘাত করে বা কামড় দেয়, তাহলে তারা তাদেরকে প্রাথমিক চিকিৎসাও দিয়ে থাকেন। এই রেস্টুরেন্টে যে বিড়ালগুলো জন্ম নেয়, সাথে সাথে তাদের নামকরণ করা হয় এবং তাদের জন্ম তারিখ লিপিবদ্ধ করা হয় এবং সেই অনুযায়ী তাদের জন্মদিনও পালন করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।